গত এক সপ্তাহে টানা বৃষ্টিতে সুনামগঞ্জের হাওর ও নদ-নদীতে পানি বেড়েছে। নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এ বিষয়ে আরও জানাতে সুনামগঞ্জের সাহেববাড়ি ঘাট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন প্রতিনিধি মেহেদী হাসান। মেহেদী, নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। আবহাওয়া অফিসের সঙ্গে কথা হয়েছে কিনা একটু বিস্তারিত জানাবেন। দেখুন, সুনামগঞ্জে গত এক সপ্তাহ ধরে কিন্তু টানা বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। এবং আপনাকে যদি বলি, গত 24 ঘন্টায় সুনামগঞ্জে সুরমা নদীর পানি প্রায় 64 সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। আপনাকে যদি একটু দেখাই, আমি এই মুহূর্তে আছি সুনামগঞ্জের সুরমা নদীর পাড়ে। এবং এইখানে গত 24 ঘন্টা প্রায় 2 ফুট পানি বেড়েছে এবং বর্তমানে বিপদসীমার 60 সেন্টিমিটার নিচ দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে সুরমা নদীতে। এবং সুনামগঞ্জের যে অন্য যে নদীগুলো রয়েছে, বিশেষ করে জাদুকাটা, রক্তি, বৌলাই, সেসবগুলো নদীর পানি কিন্তু দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং এর কারণেই কিন্তু নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার একটি শঙ্কা রয়েছে। সুনামগঞ্জের যে স্থানীয় লোকজন আছেন তারা তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছেন যে সুনামগঞ্জ এই অব্যাহত এই বৃষ্টিপাতের কারণে কিন্তু নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার শঙ্কা রয়েছে এবং এই শঙ্কার কারণে কিন্তু তারা এক আতঙ্কে আছেন। আমরা কথা বলেছিলাম কিছুক্ষণ আগে সুনামগঞ্জের পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদারের সাথে, এবং তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই পুরো মাসই কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে উজানের ভারতের চেরাপুঞ্জিতে এবং মাউন্ট সিরামে যে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে, এই এই ভারতের বৃষ্টিপাতের কারণেই কিন্তু সুনামগঞ্জের নদীগুলোর পানি ব্যাপক আকারে ফুলছে। তবে সুনামগঞ্জের যে হাওর গুলো রয়েছে, সুনামগঞ্জের 137টি হাওর রয়েছে, সেই হাওর গুলোতে কিন্তু এখনো পানি কিছুটা কম রয়েছে, যার কারণে তারা বলছেন কিছুটা স্বস্তি রয়েছে। তবে মামুন হলদার আমাদেরকে বলেছেন যে এইভাবে বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং খুব দ্রুতই সুনামগঞ্জের নিম্নাঞ্চল গুলো প্লাবিত হওয়ার একটি শঙ্কা রয়েছে। তারা বলছেন যে মানুষকে একটু সাবধান থাকতে এবং বিভিন্ন জায়গায় কিন্তু তারা এই সতর্কতামূলক যে তাদের তদারকি সেটি অব্যাহত রেখেছেন। এই ছিল আমার কাছে সুনামগঞ্জ থেকে সুরমা নদীর পাড় থেকে বৃষ্টিপাতের সর্বশেষ তথ্য। শাকিলা।